मेमोरी से परनीत आ जाओ ना तो सही ऐसी मन की है सच्ची तुम हो सितारों की परे हुई गलती सॉरी हमने गाया तुम क्यों सुनी किसकी मर्जी जो थे अब तो आए जा हमको ले जाए जा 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 শোন অবশ্য একটা অসাধারণ আজকে কন্টেস্ট ছিল, যেটা রেসিপি কন্টেস্ট। আর সেই রেসিপি কন্টেস্টে অনেকেই হোয়াটসঅ্যাপে আমার স্টেটাস বা অনেক কিছুতে আমি বলে দিয়েছিলাম যে জুমে এটা লাইভ করা হবে। ফাইন, তো আজকে আমরা দেখে নিই সেই রেসিপি কন্টেস্টটা মোটামুটি আজকে শেষের দিকে। তো জাজেসরা কিছু বলার আগে আমরা দেখে নিই যে কন্টেস্টের মধ্যে কী কী রান্না হয়েছে আর কী কী ইনগ্রেডিয়েন্টস আর কীভাবে রেসিপিটা করা হয়েছে। এই রান্না করার ব্যাপারটা আমার লাইফ পার্টনার কিশোর সাহাই করেছে, আমি সঙ্গে থেকে তাকে হেল্প করেছি। তো এবার শোনা যাক যে আমার লাইফ পার্টনার কি বানাতে চেয়েছে এবং কি বানিয়েছে, কিভাবে বানিয়েছে। Thanks to Amway and thanks to Always, অভিজিৎ and সাগরিকা চক্রবর্তী। মাত্র কিচেন কুইনের সহায়তায় হাফ চামচ তেল ইউজ করে সাথে একটা গ্রেভির প্রিপারেশন, যেখানে কাজু, বাদাম, মগজ, কিশমিশ এবং সাথে একটু দই এই অ্যাড করে কিছু গ্রিন মোটরস এগুলো ইউজ করে যখন প্রিপারেশনটা তৈরি করছিলাম উইথ দ্য হেল্প অফ কিচেন কুইন, এত অসাধারণ যে গন্ধ বর্ণ এসছে, মানে জিভে না নিয়ে মানে এটা বোঝাতে পারছি না ঠিক। একদম প্লেন রাইস, একদম প্লেন রাইস, সেই রাইসটুকু আর কিছু নয়, ওটাও কিচেন কুইনের সাহায্যে নেওয়া, একদম প্রতিটি দানা আলাদা আলাদা ঝরঝরে সুন্দর। থ্যাঙ্কস টু কিচেন কুইন। আজকে যদি এই অসাধারণ কিচেন কুইন না থাকতো, খুব সামান্য টেম্পারেচারে সামান্য সময়ে কমপ্লিটলি নিউট্রাল প্রসেসে আমরা আমাদের সামনে এই পুষ্টিকর ভাত অর্থাৎ ভাইটালক, এই যে ভাইটালক পুরো নিউট্রিশনটা এর মধ্যে যথাযথভাবে আমরা পাচ্ছি এবং ভাতের কোয়ালিটিও অনেক উৎসাহী। পটল কুরমা সাথে সম্পূর্ণ পুষ্টিকর প্রোটিন পাউডারটা অ্যাড করাতে 100% পুষ্টি আমাদের শরীরে আজকের দিনে পেয়েছি। তো এটাতেই শেষ নয়, খাবারের সাথে সাথে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে সালাডটা যদি খুব জমদার হয়, আমি জেনারেলি সালাড খুব পছন্দ করি,